কুয়াকাটার থেকে আমরা যখন ব্যাক করলাম, ব্যাক করার সময় পদ্মা সেতুর টোল দিচ্ছিলাম। আমাদের বাকি 3 সঙ্গী যাদের আমরা খুঁজে পাচ্ছিলাম না, তাই কিছুক্ষণ এদিক সেদিক করে টোলটা দিলাম। রাতের বেলা মনে হলো ভিডিওটা করি, জন্য ভিডিওটা স্টার্ট করলাম। ভাবলাম পদ্মা সেতুর উপর দিয়ে যাব, রাতের ভিডিওটা করে দেখি কেমন লাগে। যাই হোক, আমি আর নীরব দুজনেই ছিলাম তখন। আশেপাশে আর কাউকে পাচ্ছিলাম না। ভাবলাম যে বাকিরা হয়তো পদ্মা সেতু ক্রস করে চলে যাচ্ছে ওই দিকে ওপারে, সো আমাদেরও দ্রুত তাদের যে ধরতে হবে। যেই ভাবা সেই কাজ, আমরা যাত্রা শুরু করলাম। যেতে যেতে আপনাদের দেখাবো পদ্মা সেতু রাতের বেলা কেমন লাগে। সত্যি একটা অন্যরকম ফিলিংস। এটা অনেক দিনের ইচ্ছা ছিল আসলে, যে বাইক নিয়ে আমরা পদ্মা সেতু কখনো যদি পার হতে পারি। তা আল্লাহই হয়তো এই ইচ্ছাটা পূরণ করলো। পদ্মা সেতুতে নিজের বাইক নিয়ে প্রথম গিয়েছি এবং আসার অভিজ্ঞতা দুইটাই হয়েছে। দিনের বেলায় আমরা গিয়েছিলাম, রাতের বেলা ব্যাক করছি ঢাকার উদ্দেশ্যে। আপনারা দেখেন, আসলে রাতের বেলা অন্যরকম একটা আনন্দ লাগছিল। এত সুন্দর সেতু আমাদের দেশে আছে। যদিও এর আগে আমার একবার ফরিদপুর যাওয়া হয়েছিল আমার এক বন্ধুর গাড়িতে, বাট তখন বাইক নিষিদ্ধ ছিল পদ্মা সেতুতে। রাতের বেলায় পদ্মা সেতু অদ্ভুত একটা প্রশান্তি লাগছিল। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছিলাম যে আমার মনের ইচ্ছাটা পূরণ হলো অনেক দিন পর। অসম্ভব সুন্দর লাগছিল। মনে হচ্ছিল না এটা বাংলাদেশ, মনে হচ্ছিল আসলে দেশের বাইরে কোথাও আমরা আছি। মানে নীরব আর আমি যাচ্ছি রাস্তা দিয়ে। ওই সময় আসলে বাইকের সংখ্যা খুব একটা বেশি ছিল না, অল্প কিছু বাইক ছিল রাস্তায় সেতুর উপরে। দুজন সবসময় চিন্তা করছিলাম যে বাকিরা হয়তো আমাদের ফেলে চলে গেছে, আমরা পিছিয়ে গিয়েছি। সো আমাদের যেভাবেই হোক দ্রুত সেতুটা পার করে সবার সাথে এক হতে হবে। এমনিতে অনেক রাত হয়ে গেছে। অদ্ভুত একটা ফিলিংস হচ্ছিল এই সেতুর উপর দিয়ে যখন যাই। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার এবং নীরবের দুজনের কানেই কমিউনিকেটেড ছিল। সো দুজন আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, রাগারাগি করতে করতেও যাচ্ছিলাম। তার কারণ হলো সবাই আমাদের ফেলে কেন চলে গেল। দুজন অনেক গল্প করছিলাম রাস্তা দিয়ে পার হওয়ার সময়, সেতুর উপর দিয়ে যাওয়ার সময় গল্প করছি, কথা বলছি, দুষ্টামি করছি। তো আপনারা উপভোগ করুন পদ্মা সেতুর উপরে রাতের বেলা কেমন লাগে, সেই দৃশ্যটা উপভোগ করতে থাকুন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। প্রচণ্ড বাতাসের শব্দ হচ্ছিল। রাস্তা একদমই ফাঁকা, কিছু বড় বড় গাড়ি যাচ্ছিল। এছাড়া তেমন কোনো প্রতিবন্ধকতা ছিল না পুরো রাস্তা জুড়ে।
আপনার সামনে গেলে অবশ্য দেখতে পাবেন একটা জায়গায় কিছু প্রতিবন্ধকতা ছিল, সম্ভবত কোনো দুর্ঘটনা ঘটেছিল কোনো গাড়িতে, সো এই জন্য একটু জ্যাম লেগে গিয়েছিল পদ্মা সেতুতে। আমি আসলে ক্লান্ত হয়ে গিয়েছিলাম চালাতে চালাতে। এখানে তো দাঁড়ানোর কোনো উপায় নেই, সো চালিয়ে যেতে হবে, কারণ পদ্মা সেতুতে দাঁড়ানো নিষিদ্ধ। সো আমরা সেটা মেনটেন করছিলাম, এবং একটা স্পিড লিমিটও ছিল, হ্যাঁ, যেটা 80-র উপরে যাবে না গাড়ি। সো আমরা সেগুলো মেনটেন করার চেষ্টা করছিলাম। খুব প্রশান্তি লাগছিল। আপনারাও এই রাতের ভিউটা দেখেন, কি সুন্দর। হ্যাঁ, সম্ভবত এখানেই একটা অ্যাক্সিডেন্টের মতো কিছু একটা হয়েছিল, যার কারণে হঠাৎ করে এই জায়গাটাতে জ্যাম লাগে। আমরা খুব অবাক হই। তারপর একটু দেখলাম ছোট্ট একটা ফাঁক আমরা পেয়ে যাই, যেটা দিয়ে আমরা জ্যামটাকে কাটিয়ে এগোতে থাকি। এখানে কোনো একটা ইস্যু হয়েছিল। এই একটা গাড়ির জন্য পুরো রাস্তায় জ্যাম লেগে যায়। নীরবে গিয়ে গেল আমার সামনে দিয়ে। আমরা যাচ্ছি, বাইকের যে আলাদা লেনটা আছে সেটা দিয়ে এগোচ্ছি আমরা। মোটামুটি ভালো একটা জ্যাম পড়লো এখানে, যদি আমাদের জন্য এই জ্যামটা কোনো প্রতিবন্ধকতা তৈরি করতে পারে নাই। আমরা নিরবিচ্ছিন্নভাবে জ্যাম ক্রস করে এগিয়ে চলছি। এই ট্রাকটা সম্ভবত এখানে নষ্ট হয়ে গিয়েছে। সার্ভিস পুলিশ সাথে সাথে তৎপর হয়ে গেল ওখানে। আমরা এগিয়ে চলছি, রাতের পদ্মা সেতু উপভোগ করছি। সত্যি এক কথায় অসাধারণ এক অনুভূতি, যেটা আসলে বলে প্রকাশ করা যাবে না। বাইকারদের অনেক দিনের স্বপ্ন ছিল যে এই পদ্মা সেতু দিয়ে পার হবে। আমারও সেই একই স্বপ্নই ছিল। ধন্যবাদ সরকারকে এত সুন্দর একটা সেতু আমাদের উপহার দেওয়ার জন্য। এটি আসলে আমাদের দেশের জন্য একটা বিশাল গৌরবের ব্যাপার, অনেক গৌরবের একটা ব্যাপার। দক্ষিণবঙ্গের সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থাটা অনেক উন্নত হয়ে গেছে। আগে মানুষ কুয়াকাটা যেতে যেত না শুধু রাস্তার কারণে, কিন্তু আমাদের ধারণা সম্পূর্ণ পাল্টে গেছে। কুয়াকাটার রাস্তা এখন অনেক সুন্দর এবং অনেক কম সময়েই মানুষ চাইলে যেতে পারে। সো কক্সবাজারের মতো কুয়াকাটা একটা সম্ভাবনার দ্বার হতে পারে আমাদের ট্যুরিস্টদের জন্য। পদ্মা সেতু সেই রাস্তাটা ওপেন করে দিয়েছে। উপভোগ করতে থাকুন আপনি।
কমিউনিকেটরে নীরবের সাথে কথা হচ্ছিল যে মামুন ভাই, প্রিয়ম অথবা ধ্রুব কারোর সাথে কোনো যোগাযোগ হচ্ছে কিনা, যোগাযোগ করা যাচ্ছে কিনা, বাট তখন পর্যন্ত আমরা তাদের কোনো খবর পাচ্ছিলাম না। পদ্মা সেতু শেষ হয়ে গেল। সো আমরা পদ্মা সেতু শেষে ডিসিশন নিলাম যে বামে একটা জায়গা আছে যেখানে আমরা ওয়েট করব, বা হয়তো ওনারা ওখানে দাঁড়িয়েছেন, ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। সো নীরবকে বলা হলো যে সেই জায়গাটাতে দাঁড়ানোর জন্য। স্বপ্নের পদ্মা সেতু পার হয়ে আসলাম। গর্ব করার মতো একটা সেতু হয়েছে আমাদের। খুব শীঘ্রই দিনের বেলা সেতুর দিয়ে যাওয়ার সময়কার ছবি ভিডিওটাও আমি আপলোড করব আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে, সঙ্গে থাকবেন। কোথায়? যদি 5 লাখ বা 1 লাখ টাকা থাকে না, আপনি এখন পুরো এখন ফোন দিয়েছিল, ফোন দাও। এটা বিশ্বাস করি, এটা বিশ্বাস করি ক্ষমতা দেওয়া